আজকে আমি বড় বড় মাছ ধরে নিয়ে যাব। আরে এই তো একটি বাইম মাছ, এটা আমি নিয়ে যাব। আরে মাছটি দেখে পালিয়ে গেল। এই তো আমি ধরবো এটাকে। আমি ধরে ফেলেছি, আরো কিছু মাছ ধরবো। চিংড়ি মাছটা ধরে নেই, এরপরে আমি মামের পছন্দের কাঁকড়াটা নিব। এই কাঁকড়াটা নিব, আর কিছু নিব না। অনেক দেরি হয়ে গিয়েছে, এখন বাসায় চলে যাই। মাম্মি আবার আমার জন্য চিন্তা করবে। আরে মাম্মি তো দেখি বাসায় নেই, মাম্মি হয়তো কাজে গিয়েছে। কাজ থেকে এসে বৃষ্টির মধ্যে মাম্মি রান্না করতে পারবে না। মাম্মির জন্য আমি রান্না করে দেই। আজকে যা মাছ ধরেছি না, আজকে মাম্মির সবগুলো মাছ পছন্দ হবে। মাম্মি আজকে অনেক মজা করে খেতে পারবে। এখন আমি মাম্মির জন্য অপেক্ষা করি। মাম্মি হয়তো এখন আসবে। জ্যাকি তুমি কোথায়? মাম্মি আমি আসছি। মাম্মি একটু দাঁড়াও। আরে জ্যাকি এসে পড়েছো? বলো তো জ্যাকি, তুমি আমার এত খেয়াল রাখো কেন? আমি তোমাকে ভালোবাসি, তাই তোমাকে অনেক খেয়াল রাখি, বুঝেছো? বুঝেছি আমি। আরে বাহ জ্যাকি, তুমি তো অসাধারণ মাছ নিয়ে এসেছো। এগুলো খেতে তো খুবই মজা। এগুলো তুমি